ভিডিও আছে, সে অনেকগুলো পার্সোনাল ভিডিও করে রাখছে। আমার হাজবেন্ড, সে কিন্তু বিগত 6 বছর সে আমার হাজবেন্ড ছিল। তার কাছে কিন্তু অনেকগুলো আমার পার্সোনাল ভিডিও আছে, সে অনেকগুলো পার্সোনাল ভিডিও করে রাখছে আমার। তো এখন আমি এগুলা দেখতেছি, উনি মানে এডিট করে ছাড়বে। ঠিক আছে, আপনারাই বলবেন যে স্বামী স্ত্রীর ভিতরে কিন্তু পার্সোনাল থাকতে পারে, তাই না? সে আমার অনেকগুলা পার্সোনাল ভিডিও করছে। ইদানিং আমাকে অনেকদিন সে মারধর করতো আর জোর জবরদস্তি করে রেখে দিত যে তুই যদি এখানে কিছু করিস তাহলে তোর পার্সোনাল ভিডিও আমি পাবলিক করে দেবো। ঠিক আছে, তো এই ভয়ে কিন্তু আমি মানে কি কোনো কিছুই বলতাম না। ঠিক আছে, তো আজকে হঠাৎ করে আমি দেখতেছি উনি মেসেজ দিচ্ছে, মানে অন্য এক ছেলের সাথে, কি বলবো, মানে মুন্না ভাই নামে, যে যাকে সে সন্দেহ করতেছে, বর্তমান যাকে সে আমার পরকীয়ার বয়ফ্রেন্ড বানাচ্ছে, ওনার সাথে আমার হচ্ছে এডিট করবে। মানে ভিডিওটা কিন্তু সে আমার পার্সোনাল ভিডিও করে রাখছে তার সাথে, কিন্তু ওনাকে বলছে যে ওখানে হচ্ছে এডিট আজমিও আছে, সে অনেকগুলো পার্সোনাল